মুন্সিগঞ্জের ইছামতি নদীর তীরে শেখরনগরে প্রাচীন লোকজ মেলার দ্বিতীয় দিনেও বেচাবিক্রির ধুম। নাগরদোলা সহ নানা রাইডে শিশু কিশোরদের কলকাকলিতে মুখর। সেখানে আছেন রিপোর্টার নাসিরউদ্দিন উজ্জ্বল, সরাসরি যাচ্ছি তার কাছে। প্রাচীন লোকজ মেলা ঘিরে এই উৎসব আমেজ কিন্তু ছড়িয়ে পড়েছে চারিদিকে এবং দ্বিতীয় দিনের মতো কিন্তু মেলা চলছে। প্রথম দিনে প্রচন্ড ভিড় সামলে যারা আসতে পারেননি তারা কিন্তু দ্বিতীয় দিনের মতো কেনাকাটা করছেন এবং এখানে বেত বাঁশ এবং নানা কিছু যে তৈরি সেই জিনিসপত্রের দিকে কিন্তু ঝুঁকছে অনেকে, যেমন গৃহস্থালির জিনিসপত্র ছাড়াও কিন্তু অনেকে খেলনা কিনছেন। বিশেষ করে শিশুদের জন্য কিন্তু খেলনা ব্যাপক এখানে বেচা বিক্রি হচ্ছে এবং ক্রেতারা বলছেন যে এখানে সবকিছুই পাওয়া যাচ্ছে এবং অপেক্ষাকৃত কম দামে তারা কিনতে পারছেন। এই জন্য কিন্তু নারায়ণগঞ্জ থেকে ছুটে এসেছেন, তিনি বাড়ি বানাবেন, এখানে খুন্তি সহ দা কোদাল যা যা দরকার তিনি কিন্তু এই মেলা থেকে কিনে নিয়ে যাচ্ছেন। এরকম নানা অঞ্চল থেকে এসছেন। আর দোকানিরা যারা 3,000-এর বেশি স্টল রয়েছে, তারা বলছেন যে বছরের সবচেয়ে বড় যেই মেলা, এই মেলা ঘিরে তাদের কিন্তু নানা রকম প্রস্তুতি আগে থেকেই শুরু করেন তারা এবং সে কারণে কিন্তু এই মেলাটির জৌলস এত ছড়িয়ে পড়ে এবং এই 531 বছরের প্রাচীন যে মেলা, এই মেলার জৌলস ক্রমেই কিন্তু বাড়ছে। তারা বলছেন যে ঈদের ছুটির কারণে এবার মেলার জৌলস আরো অনেক বেড়েছে। প্রতি বছরই জমজমাট থাকে এবং এই মেলাতে ঢাকা থেকে যারা এসছেন তারাও কিন্তু তাদের পছন্দের জিনিসপত্র কিনে নিয়ে যাচ্ছেন। এখানকার যে কালী পূজা, সেই কালী পূজাকে ঘিরে কিন্তু এই মেলা এবং এই মেলার আর যে পুরো এলাকা সেটি কিন্তু ইছামতি নদীর পুরো যেই ইছামতি নদীর তীরের যে এলাকাটি আছে বিশাল এলাকা জুড়ে এবং এখানকার যে 5টি ইউনিয়ন রয়েছে, সেই 5টি ইউনিয়নের যে এখানকার রাস্তাঘাট আছে, সেই রাস্তাঘাটগুলো কিন্তু একেবারে ভিড় এবং গাড়ি এবং সরু রাস্তা দিয়ে তারা যে আসছেন সেখানে থেকে অনেক দূর দূর থেকে বোঝা যাচ্ছে যে এই মেলার জৌলসটা কি এবং মেলা ঘিরে যে এখানকার বেচা কিনা সেটি কিন্তু প্রথম দিনে কোটি টাকা ছাড়িয়ে গিয়েছে এবং দ্বিতীয় দিনে বেচা কিনা তারা অনেক বড় টার্গেট রেখে কিন্তু তারা মুড়ি মোরকা সহ নানা কিছু বিক্রি করছেন। তো এই ছিল আমার কাছে মুন্সিগঞ্জের লোকজ মেলার সবশেষ। মুন্সিগঞ্জের লোকজ মেলার খবর জানাচ্ছিলেন সহকর্মী নাসিরউদ্দিন উজ্জ্বল।